সবাইকে অ্যাংরি নেচারে স্বাগতম। প্রিয় অডিয়েন্স, মরক্কোর উদ্ধারকারীরা শুক্রবার 7.2 মাত্রার শক্তিশালী ভূমিকম্প থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের সন্ধান করেছে। 2100 জনেরও বেশি লোকের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হয়েছে। উদ্ধারকারীরা সতর্ক করেছে যে সংখ্যা এখনও বাড়তে পারে বলে আশা করা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে বিচ্ছিন্ন পাহাড়ি এলাকা, যেখানে প্রবেশ করা কঠিন। বাসিন্দারা বর্ণনা করেছে যে পুরো গ্রামে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উদ্ধারকারী ধ্বংসস্তূপ থেকে মৃতদেহ উদ্ধার করতে পারছে না। প্রিয় বন্ধুগণ, নিকটতম প্রধান শহর মারাকাচেতে অনেক বাসিন্দা তাদের বাড়ি ফিরে যেতে ভয় পেয়ে রাস্তায় ঘুমিয়ে দ্বিতীয় দিন কাটিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে পর্যটক কেন্দ্র, ঐতিহাসিক স্থানগুলো। মরক্কোর রাজা ষষ্ঠ মোহাম্মদ 3 দিনের শোক ঘোষণা করেছে এবং দেশব্যাপী মসজিদগুলোকে রবিবার জানাজা নামাজের নির্দেশ দিয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।